स्टूडेंट्स वेलकम टू माय इंग्लिश क्लास बसंत आवास शिक्षा सदन थेके आयन सर बोलछी आशा करी तुम्हारा सबाई सावधाने रहेछो एखन आमी तुम्हारे इंग्रेजी टेक्स्ट बोयेर लेसन फोर द ग्रेट एस्केप पाठ्यांशटी पढ़ाबो सबाई बोई देखबे द ग्रेट एस्केप बाय सौगत बोस ताहले ग्रेट एस्केप लेखक के छिलेन सौगत बोस। सौगत बोस इज ए हिस्टोरियन हिस्टोरियन माने ऐतिहासिक ताहले कि हलो सौगत बोस छिलेन एकजन ऐतिहासिक अथर अथर माने लेखक एंड द गार्डिनर प्रोफेसर अफ ओशियानिक हिस्ट्री एवं ओशियानिक माने महासागरीय हिस्ट्री माने इतिहास ताहले महासागरीय इतिहास सम्पर्के तिनी छिलेन गार्डिनर अध्यापक एंड अफेयर्स एट हार्वर्ड यूनिवर्सिटी एवं हार्वर्ड हार्वर्ड विश्वविद्यालय साथे तिनी जुक्त छिलेन। बर्न टू द एमिनेंट फ्रीडम फाइटर बर्न टू द माने जन्मे छिलेन एमिनेंट माने प्रख्यात फ्रीडम फाइटर माने स्वाधीनता संग्रामी डॉक्टर शिशिर कुमार बोस एंड मिसेस कृष्णा बोस ताहले तीनी होलेन प्रख्यात स्वाधीनता संग्रामी डॉक्टर शिशिर कुमार बोस एवं श्रीमती कृष्णा बोसेर पुत्र ही इज द ग्रैंड नेफ्यू ऑफ नेताजी सुभाष चंद्र बोस। ग्रैंड नेफ्यू माने भाईपोर छेले ताहले तीनी छिलेन नेताजी सुभाष चंद्र बोसेर भाईपोर छेले तीनी बोलते एखाने काके बोझानो होयेछे सौगत बोस के ताहले सौगत बोस छिलेन नेताजी सुभाष चंद्र बोसेर भाईपोर छेले एंड द ग्रैंडसन अफ शरतचंद्र बोस ग्रैंडसन माने नाती एवं तिनि शरतचंद्र बोसेर नाती छिलेन। इन 2011 2011 साले बोस पब्लिश्ड बोस प्रकाशित करेछिलेन एखाने पब्लिश्ड आछे पब्लिश माने प्रकाश करा एखाने जेहेतु पब्लिश्ड रयेछे ताई प्रकाशित करेछिलेन। बोस पब्लिश्ड हिज मैजिस्ट्रीज ओपोनेंट बोस प्रकाश करेछिलेन तार मैजिस्ट्री ओपोनेंट नामे बोईटी। द प्रेजेंट टेक्स्ट इज एन एक्सट्रैक्ट फ्रॉम दिस बुक बर्तमान पाठ्यांशटी ओई बोईटी थेके उद्धृत होयेछे। नेताजी सुभाषचंद्र बोस वाज वन अफ द मोस्ट फेमस इंडियन नैशनलिस्ट लीडार्स नेताजी सुभाषचंद्र बोस छिलेन वन अफ द मोस्ट फेमस इंडियन माने सबचेये विख्यात नैशनलिस्ट माने जातीयतावादी लीडार्स माने नेता ताहले नेताजी सुभाषचंद्र बोस छिलेन सबचेये विख्यात जातीयतावादी नेतादेर मध्ये एकजन। हू फॉट फॉर इंडियाज इंडिपेंडेंस फॉट माने लड़ाई करेछिलेन हू फॉट फॉर इंडियन इंडियंस इंडिपेंडेंस फ्रॉम ब्रिटिश रूल जिनि ब्रिटिश शासन थेके भारतवर्षके मुक्त करार जन्य लड़ाई करेछिलेन। टू दिस पार्पास एई उद्देश्ये हि फाउंडेड से गठन करेछिलेन द इंडियन नैशनल आर्मी जार बांगला हलो आजाद हिंद फौज शॉर्ट फ्रॉम हलो आईएनए इंडियन नैशनल आर्मी आईएनए जार बांगला हलो आजाद हिंद फौज तिनि तैरी करेछिलेन आजाद हिंद फौज हुईच इनक्लूडेड ए ओमेन्स रेजिमेंट टू हुईच इनक्लूडेड माने जार मध्ये छिलो ए ओमेन्स रेजिमेंट माने महिला बाहिनी ओमेन्स माने महिला रेजिमेंट माने बाहिनी टू माने ओ जार मध्ये छिलो एकटी महिला बाहिनी ओ। इन 1941 साले द ब्रिटिश गवर्नमेंट पुट सुभाष अंडार हाउस अरेस्ट ब्रिटिश गवर्नमेंट माने ब्रिटिश सरकार सुभाष के गृहबंदी करे रेखे छिलो अंडार हाउस अरेस्ट माने गृहबंदी करे रखा दैट इज कनफाइंड हिम इन इज ओन हाउस जार माने हलो ताके निजेर बाड़ीते आटके रखा हुएछिलो। द फलोईं नैरेटिव डेस्क्राइब्स नीचेर कहनीटी वर्णना करेछे द एक्साइटिंग एंड कारेजियस एस्केप रोमाचकर एवं साहसी पलायन के
of Subhas Bose from the clutches of the British to continue his struggle for India's freedom, যা তিনি ভারতের স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য করেছিলেন। লুকিং পেল অ্যান্ড থিন, পেল মানে হচ্ছে বিবর্ণ, থিন মানে রোগা, রোগা এবং বিবর্ণ দেখাচ্ছিল। উইথ এ বুশি হাফ গ্রোন বিয়ার্ড, বুশি মানে ঘন, হাফ গ্রোন মানে অর্ধেক বেরোনো, বিয়ার্ড মানে দাড়ি, সঙ্গে অর্ধেক বেরোনো ঘন দাড়ি নিয়ে সুভাষ ওয়াজ রিক্লাইং অন হিজ পিলো। রিক্লাইং মানে হেলান দিয়ে শুয়ে থাকা। সুভাষ ওয়াজ রিক্লাইং, সুভাষ হেলান দিয়ে শুয়েছিল, অন হিজ পিলো তার বালিশের ওপর, হোয়েন শিশির যখন শিশির, হিজ নিফিউ তার ভাইপো, হোয়েন শিশির হিজ নিফিউ তাহলে তার ভাইপো, কার ভাইপো? সুভাষচন্দ্রের ভাইপো। সুভাষচন্দ্রের ভাইপোর নাম কি? শিশির। হোয়েন শিশির হিজ নিফিউ, যখন শিশির তার ভাইপো এন্টার্ড সুভাষ বেডরুম, এন্টার্ড মানে প্রবেশ করেছিল সুভাষ বেডরুম, সুভাষের শোয়ার ঘরে, দ্যাট ডিসেম্বর আফটারনুন, সেই ডিসেম্বরের বিকেলে, সুভাষ মেড হিম সিট, সুভাষ জায়গা তৈরি করে দিয়েছিল, মেড হিম সিট মানে জায়গা তৈরি করে দিয়েছিল, টু হিজ রাইট অন দ্য বেড, তার বিছানার ডান দিকে, রাইট মানে ডান দিক, তার বিছানার ডান দিকে, লুকিং ইন্টেন্সলি, লুকিং মানে তাকানো, ইন্টেন্সলি মানে গভীরভাবে, লুকিং ইন্টেন্সলি অ্যাট শিশির, গভীরভাবে শিশিরের দিকে তাকালো, হি সেড, সে বলল, কে এখানে? সুভাষ, সুভাষ বলল, ক্যান ইউ ডু সাম ওয়ার্ক ফর মি, তুমি কি আমার জন্য কিছু কাজ করতে পারবে? শিশির নোডেড, শিশির মাথা নেড়ে সম্মতি জানালো, নোডেড মানে সম্মতি জানালো, মাথা নেড়ে, শিশির নোডেড, সম্মতি অনুযায়ী মাথা নাড়ালো। পরের পেজে দেখো, দ্য টাস্ক অ্যাজ ইট টার্নড আউট, দ্য টাস্ক মানে কাজটি, অ্যাজ ইট টার্নড আউট মানে বোঝা গিয়েছিল, কাজটি যা বোঝা গিয়েছিল, ওয়াজ টু হেল্প প্ল্যান অ্যান্ড ক্যারি আউট সুভাষ এসকেপ, ওয়াজ টু হেল্প, প্ল্যান মানে পরিকল্পনায় সাহায্য করা, অ্যান্ড ক্যারি আউট মানে রূপায়ণ করা, বাস্তবে রূপায়ণ করা, ক্যারি আউট মানে রূপায়ণ করা, সুভাষ এসকেপ ফ্রম ইন্ডিয়া, সুভাষের ভারত থেকে পালানোর ব্যাপারে। তাহলে পুরো মানেটা কী হলো? যা বোঝা গিয়েছিল কাজটা ছিল সুভাষের ভারত থেকে পালানোর পরিকল্পনা করা এবং তার রূপায়ণে সাহায্য করা। শিশির উড হ্যাভ টু ড্রাইভ হিজ আঙ্কেল, শিশিরকে গাড়ি চালিয়ে তার কাকাকে নিয়ে যেতে হবে, ইন দ্য ডেড অফ দ্য নাইট, গভীর রাত্রে, ইন দ্য ডেড অফ দ্য নাইট মানে গভীর রাত্রে, টু এ রেলওয়ে স্টেশন, টু এ রেলওয়ে স্টেশন মানে একটি রেলওয়ে স্টেশনে, ফার ওয়ে ফ্রম ক্যালকাটা, অনেক দূরে কলকাতা থেকে। তাহলে পুরো মানেটা কী হলো? শিশিরকে গভীর রাত্রে গাড়ি চালিয়ে তার কাকাকে নিয়ে যেতে হবে কলকাতা থেকে অনেক দূরে একটি রেল স্টেশনে, ফ্রম হিজ আঙ্কেলস রেসিডেন্ট অ্যাট এলগিন রোড, রেসিডেন্স, রেসিডেন্স মানে হচ্ছে বাসা বা বাড়ি, ফ্রম হিজ আঙ্কেল রেসিডেন্স অ্যাট এলগিন রোড মানে এলগিন রোডে তার কাকার বাড়ি থেকে, শিশির ওয়াকড ব্যাক দ্যাট নাইট টু হিজ ওন হাউস, শিশির ওয়াকড ব্যাক মানে শিশির হেঁটে ফিরেছিলেন দ্যাট নাইট, সেই রাত্রে, টু হিজ ওন হাউস তার নিজের বাড়িতে, অ্যাট ওয়ান উডবার্ন পার্ক, কোথায়? যেটি ছিল ওয়ান উডবার্ন পার্কে, ইন এ স্টেট অফ ওয়ন্ডার অ্যান্ড সার্ভড এক্সাইটমেন্ট, স্টেট মানে অবস্থা, ওয়ন্ডার, ওয়ন্ডার মানে হচ্ছে বিস্ময়, সার্ভড, সার্ভড মানে হচ্ছে চাপা, এক্সাইটমেন্ট মানে উত্তেজনা। তাহলে মানেটা কী হচ্ছে? শিশির সেই রাতে হেঁটে ফিরলেন তার নিজের বাড়ি ওয়ান উডবার্ন পার্কে, কেমন অবস্থায়? স্টেট মানে অবস্থা,
কেমন অবস্থায়? বিস্ময় ও চাপ ও উত্তেজনা নিয়ে। আজ এখানেই থাক। যতটুকু পড়ালাম সবাই ভিডিওটি বারবার দেখে রিডিং পড়া এবং বাংলা মানেগুলো অভ্যাস করবে। যতটুকু তোমাদের পড়িয়েছি ওখান থেকে কিছু কোশ্চেন তোমাদের দিলাম, এই কোশ্চেনগুলো ভিডিও পজ করে খাতাতে তুলবে এবং তার নিচে উত্তর লিখে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে। বাকি যে অংশটি রয়ে গেল ওটি পরের ক্লাসে আলোচনা করব। তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো।